আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এটা একটা আইসক্রিম ফ্রিজ। এটা আইসক্রিম আগে ব্যবহার হইতো। এটা হঠাৎ করে কম্প্রেসার নষ্ট হয়ে গেছে, অনেক দিন পরে ছিল। এখন আর এই ফ্রিজটা লাগে না। আরও অন্যান্য টুকটাক সমস্যা হয়েছে, এই কারণে এই ফ্রিজটা আমরা আর ব্যবহার করব না। ব্যবহার না করলেও এটা তো আর এইভাবে ফালায় রাখা যাবে না। এটার সম্পূর্ণ পার্টস খুলে বডিটা শুধু ভাঙ্গারি দোকানে বিক্রি করে দিব। আমাদের যে পার্টসটা খুলে রেখে দেব, পার্টস অন্যান্য যে ফ্রিজ আছে ওই ফ্রিজে যাতে ব্যবহার করতে পারি, এই কারণে পার্টসগুলো সব খুলে রাখতেছি। তারপর প্রথমে এটা ঘ্যাস ছাড়লাম, পাইপ পাইপগুলো কেটে ফেলাইলাম। পাইপ কাটার পরে দেখতেছেন যে মিটার মিটার বোর্ড আছে, ওখানে ডিজিটাল মিটার। তারপরে ওইখানে সুইচ আছে। ডিজিটাল মিটারও অন্যান্য ফ্রিজে লাগানো যায় যদি কখনো ডিজিটাল মিটার কোনো ফ্রিজে নষ্ট হয়। তারপরে ওইটা বোর্ডটা খুললাম। বোর্ড খোলার পরেই দেখতেছেন অনেকগুলো তার। এটা আসলে চায়না একটা বিদেশি ফ্রিজ, অনেক হেভিভাবে বানানো। বাংলাদেশে এই ধরনের ফ্রিজ বানায় না, বানানো হয় না। এখন ওইটা খোলার পরে ওইটা তার, সুইচের কানেকশন, তারপর ডিজিটাল মিটারের কানেকশন একটা একটা করে সব আলাদা করতেছি। মানে টোটালি পার্টে পার্টে আলাদা আলাদা করতেছি, আলাদা করে রেখে দিব। এটা একটা তার, মেন তার ওয়ারিংয়ের। তারটা রেখে দিয়েছি, অন্য কোনো সময় কাজে লাগতে পারে, ওটা রেখে দিলাম। আপনারা আমার চ্যানেলে রেগুলার ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন, তাহলে নতুন নতুন ভিডিও আপডেট পাবেন। দেখতেই পাচ্ছেন নাটগুলো। এটা মিটারের ডিজিটাল যে ডিসপ্লে মিটার, ওটার স্ক্রু খোলা শেষ। এখন আমরা আমাদের এই কম্প্রেসারের সাইডে, এটা একটা সোলিয়েন্ট এটার নাম। সোলিয়েন্টটাও খুলে রেখে দিলাম। তারপরে এই কন্ডেন্সার আছে, কন্ডেন্সারের ফ্যান খুলতেছি। অনেক হেভিভাবে লাগে, এটা 10 ওয়াটের একটা ফ্যান। প্লাস দিয়ে নাট খুলতেছি এখানে। ওটা অনেক ভিতরে, তো খোলা অনেক টাফ হয়ে গেছে, কষ্ট। তারপর এখানে কম্প্রেসারের সাইডে আরেকটা মিটার আছে, মিটার ওয়ারিং কানেকশন কম্প্রেসারের। এই কম্প্রেসার কানেকশন এটা টোটালি আলাদা কানেকশন। আমাদের দেশে যে অন্যান্য ফ্রিজে যেমন রিল ওভারলোড থাকে, এই ফ্রিজে রিল ওভারলোড নাই। এটা লিড দিয়ে চালানো হয়েছে। ক্যাপাসিটার আছে, ডাবল ক্যাপাসিটার আছে। অনেক কম্প্রেসারের ওয়ারিং খুলতেছি। কম্প্রেসার ওয়ারিংয়ের জন্য আলাদা একটা বক্স আছে, কারণ আমার ক্যামেরা একা একা তো ভিডিও করতে হয়। ভিডিও মোবাইলটা আর কি অনেক দূরে রাখা, আর ফ্রিজের নিচে অনেক অন্ধকার, এই কারণে ক্লিয়ার বোঝা যায় না। এই যে দেখতেছেন, এটা কম্প্রেসারের ওয়ারিং লাইন। এটা ওই আমাদের যে ওয়ারিং বোর্ড আছে ওই সাইডে একটা, ওইখান থেকে লাইন আসছে। লাইন আসার পরে এখান থেকে আবার আউটপুট হয়ে ওই কম্প্রেসারের ক্যাপাসিটারে আর কি জয়েন হয়েছে। নাটগুলো আস্তে আস্তে খুলে এগুলো সব আমি রেখে দেবো আলাদা করে, যাতে পরবর্তীতে কোনো কাজে লাগানো যায়। এই কারণে সবগুলো একটা একটা করে খুলতেছি। এটা আউটলাইন, এটা কম্প্রেসারে যাবে, কম্প্রেসারের লাইন। নাট খুলছিলাম, এখন টাইট করে দিতেছি যাতে না হারাই যায়। এটা হলো মূলত কম্প্রেসারের
ওয়ারিং লাইন। এখান থেকে ডাবল ক্যাপাসিটার আছে, ডাবল ক্যাপাসিটারের লাইন গেছে। তারপরে এখান থেকে আবার এই কম্প্রেসারের লাইনের লিড আছে, লিড ব্যবহার করা হয়েছে। এখানে রিলেবল লোড ব্যবহার করা হয় নাই, রিলেবল লোড ব্যবহার করা হয়, লিড ব্যবহার করা হয়েছে। লিডের মাধ্যমে কম্প্রেসার লাগাতে লিড ওয়ারিং। ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখুন, তাহলে বুঝতে পারবেন। অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওতে দেখা শেষ হলে একটা লাইক দিবেন। এখানে ওয়ারিং চ্যানেল। বিদেশিদের কাজই অন্যরকম। আমাদের দেশে তো আমরা যেভাবে করি বা অন্যান্য মিস্ত্রিরা যেভাবে করে, সপ্তাহের এক জায়গায় প্যাচ দিয়া মোড়ে দিয়ে দিই। তো ওদের সম্পূর্ণ কাজ ওরা চ্যানেল সিস্টেম করে ওটা আলাদা আলাদা করছে, কোনো ঝামেলা নাই। ফিরে নিচে অন্ধকার, লাইট মোবাইলের পিছনের ফ্ল্যাশ লাইট জ্বালাইতে ভুলে গেছি, কারণ এখানে একটু অন্ধকার দেখা যাচ্ছে। কিন্তু সামনে ভিডিও কেটে লাইট জ্বালাই দিচ্ছি, সামনে আলো পাবেন। না টেনে ফুল ভিডিও দেখুন। ফুল ভিডিও দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন যে কী কী করা হয়েছে, কীভাবে কী পার্ট বাই পার্ট খোলা হয়েছে এসিটাকে, ফ্রিজটাকে। আমি নতুন ভিডিও করতেছি, আমার ভয়েস ওইভাবে ভালো হচ্ছে না। আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে যাবে। এই ক্যাপাসিটার দুইটা, ওই যে কম্প্রেসার ক্যাপাসিটার, ডাবল ক্যাপাসিটার দিয়েও খুলে ফেললাম। খুলে এই দুটো আলাদা করে রেখে দিব, নাট দিয়ে লাগানো। নাট খুলে ক্যাপাসিটারটা বের করে ফেলবো। বিক্রি করো ফ্রিজ। নাটেনে ফুল ভিডিও দেখবেন। নতুন ভিডিও বানাইতেছি তো, ওই কারণে আমার ওইভাবে ভালোভাবে বলা হয় না। আপনারা বাজে মন্তব্য করবেন না। ক্যাপাসিটারের লকটাও খুলে ফেললাম, আর ক্যাপাসিটার দুটো আলাদা করে ফেললাম। এটা হলো এই কম্প্রেসারের ওয়ারিং যে বোর্ড, ওটারও আলাদা করে রেখে দিলাম। এটা হচ্ছে আমরা যেমন দয়েন দেই, এটা ওরা দয়েন দেয় নাই, এটা আলাদা চ্যানেল সিস্টেম করে তার আলাদা আলাদা ইনপুট আউটপুট করছে। নিউট্রাল আলাদা, ফেজ আলাদা, মানে টোটালি আমরা যেমন সব যেমন 4-5টা তার যেই হোক লাইন হোক, আমরা নিউট্রাল হলে নিউট্রালের সাথে সবগুলো একসাথে জয়েন দিয়ে দিই। তো এখানে ওরা আলাদা আলাদা করছে, মানে সুন্দর করছে আর কি। আমরা ভিডিও জন্য তো একা থাকার কারণে ভিতরে কাজ করছি একা। এটা হচ্ছে ফ্রিজ চেম্বার, ভিতরে চেম্বার। বললে এটাও রেখে দিয়েছি খুলে। এটা অন্য কোনো সময় যদি কোনো লিক বা অন্য কোনো ফ্রিজ ওটা লাগানোর জন্য রেখে দিয়েছি। এটা একটা রড হিটার, বিশাল বড় একটা রড হিটার। যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনাদের ফুল ভিডিও দেখাতে পারলাম না, আশা করি নেক্সট টাইম ফুল ভিডিও পাবেন। ফুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করে এখন দেখুন।